আচ্ছা, এর সাথে আমি আপনাদেরকে একটু গোপ্রো দুইটার অডিও কোয়ালিটির ডিফারেন্সটা দেখা দিই। এটা হচ্ছে গোপ্রো 9-এর অডিও কোয়ালিটি, যখন ক্যামেরাটা আমি এদিকে মুখ করে রাখছি, আর ক্যামেরা যদি আমি ঘুরে দিই, এখন হচ্ছে এরকম অডিও কোয়ালিটি, এখন হচ্ছে এরকম শোনা যেতেছে। আর এখানে নয়েজ তেমন একটা নাই। আর এখন হচ্ছে এই যে সামনের থেকে, আর সেম লোকেশনে সেম এনভায়রনমেন্টে এটা হচ্ছে গোপ্রো 13-এর অডিও কোয়ালিটি। এটা হচ্ছে সামনের দিকে রাখা হয়েছে, যদিও এটা একটা কেসের ভিতরে রাখা আছে, একদম পুরোপুরি খোলা না। আর এটা হচ্ছে ক্যামেরা যদি আমি পিছনের দিকে ঘুরাই, তখন হচ্ছে এটা অডিও কোয়ালিটি এরকম শোনা যায়। আর আপনারা ভিউটা দেখে নিতে পারতেছেন যে লেন্সের অ্যাঙ্গেলটা কত বাইরে গেছে গোপ্রো 13 আর কি, গোপ্রো 9 একটু কম ছিল।